আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এটা হচ্ছে গণভবনের ব্যাকইয়ার্ড বা পিছনের পাশটা। এখানে ছোট্ট একটা লেক বা পুকুর। এটার মধ্যে থেকে চিতল, রুই, কাতল এই মাছগুলা হতো এবং ছিপ দিয়ে ধরা হতো। আপনারা মনে হয় পত্রিকাতে দেখেও থাকবেন এটা আরকি। আমরা যতদূর জানি এখানে একটা মিউজিয়াম করা হবে গণভবন সম্পূর্ণটাকেই। এখনো উন্মুক্ত করা হয়নি পাবলিকের জনসাধারণের জন্য। অনেকেই দেখার জন্য ভিড় জমাচ্ছেন। আমি এখানে জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যানে যাওয়ার পথে এই ভিডিওটা করা। বাবাকে দেখানোর চেষ্টা সবাইকে। একটা দেখতে পাচ্ছেন জানলা দিয়ে সবাই দেখার চেষ্টা করছে এখানে। আমি যেখানে দাঁড়িয়েছিলাম এখানে অনেকজন লোকজন ছিল। তারা উঁকি মেরে দেখছে ভিতরটার অবস্থা আসলে কি। আসলে ভিতরের এটা অনেক সুন্দর। এখানে আসলে বসার একটা প্লেস ছিল এখানে পাশেই। মাছ ধরার ব্যবস্থা আছে এই দেখতে পাচ্ছেন আপনারা।